फ्रेंड्स आज के भिडियोते 850 टाकार एक स्टक के लिए आलोचना करते चले जार मध्य 52 वीक हाई आमरा देखते 1500 टाकार काछाकाछी। फ्रेंड्स देखो ये एक आईटी सेक्टर स्टक आछे एवं एर मध्य अलरेडी अनेकटा करेक्शन चले एसेछे। फ्रेंड्स आमरा देखते आईटी सेक्टरटाई पुरोटा नीचे दिके नेमे आछे, तो डेफिनेटलि एर मध्य प्रेशर तैरी होयेछे देखते पावा जाच्छे। तो ये स्टकर मध्य आमरा देखते लास्ट ट्रेडिंग सेशने 2% मतो मुभमेंट देखते पावा गेछे, राइट। तो एखान थेके आमादेर मेन प्रश्न होच्छे जे एखान थेके स्टक ओपरेर दिके जाबे नाकि आरो नीचेर दिके नेमे आसते पारे। जदि नीचेर दिके नेमे आसे ताहले कोन पजिशने आमरा एर मध्ये फोकास करते पारे, सेई सब विषय आजके आमरा एई भिडियोर माध्यमे चर्चा करते चलेछि। तार आगे फ्रेंड्स एखोनो अब्दि जदि स्ट्रंग बेंगलि चैनलके सबसक्राइब ना करेछेन ताहले सबसक्राइब करे निन एई धरनेर नतून नतून बांग्लाते भिडियो देखार जन्य। सबार प्रथमे फ्रेंड्स आमरा चले एसेछि कम्पानिर मध्ये सेल्स देखार जन्य। जदि सेल्सेर उपर नजर राखबेन तो 2018 साले कम्पानि मध्य सेल्स 444 करोड़, तारपर फ्रेंड्स देखते 590, दें 698, 761 एवं एबछर होयेछे 1034 करोड़। तो फ्रेंड्स आमरा देखते कम्पानी मध्य कंटिन्यूसलि सेल्सटा बेड़ेछे। नेट प्रॉफिट जदि देखबेन तो 4,73,162 एवं एबछर होयेछे 186 करोड़। तो नेट प्रॉफिट आमरा देखते इनक्रीज होयेछे। ईपीएस देखुन 11 थेके 12 होये दाड़िये। तो अर्निंग पर शेयर मध्य आमरा देखते इनक्रीज देखते पावा जाच्छे, राइट। तो कम्पानी किन्तु फ्रेंड्स बेशि दिन पुरनो नय, तो सेई कारणेर जोन्नो 3 इयर्स 5 इयर्स एवं 10 इयर्स सीएजीआर डेटा आमरा देखते पाच्छि ना। 1 इयारे फ्रेंड्स आमादेरके नेगेटिव मुभमेंट देखिएछे -2% मतो, सेभाबे किन्तु मुभमेंट आमादेरके देखाते पारेनि। फ्रेंड्स चलुन कम्पानिर नाम कि आछे, टेक्निकल चार्टेर मध्ये कि इंडिकेट पावा आछे सेटा आमरा बोझार चेष्टा करब। तो फ्रेंड्स आमरा चले एसेछि प्राइस परफरमेंस देखार जोन्नो। जदि फ्रेंड्स आपनारा 1 उइक देखबेन तो सेखाने नेगेटिव मुभमेंट देखते पावा आछे, 1 मान्थे नेगेटिव, 3 मान्थसेओ नेगेटिव। तो कंटिन्यूसलि एर मध्ये आमरा देखते पाच्छि जे करेक्शन एसेछे। फ्रेंड्स एक समय जखन स्टक एक्सचेंज एसेछिलो देन सेखान थेके देखते पावा गेछे जे 1 लाफे 1500 अब्दि पौंछेछे, देन सेखान थेके एई मुहूर्ते कंटिन्यूसलि करेक्शन एसेछे, राइट। कंटिन्यूसलि अलरेडी करेक्शन एसेछे आमरा देखते पाच्छि एबं एखन 850-এর লেভেলে এসে পৌঁছেছে। এর মধ্যে যদি ভলিউম দেখবেন তো লাস্ট ট্রেডিং সেশনে 4 লাখের ভলিউম জেনারেট হয়েছে, তার মধ্যে 32% কোয়ান্টিটি ট্রেড হয়েছে। ইয়েস্টারডে 8 লাখের ভলিউম জেনারেট হয়েছে এবং তার মধ্যে 37 লাখের ভলিউম জেনারেট হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো কন্টিনিউয়াসলি এর মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে বাইং কিন্তু চলছে, মানুষ কিন্তু এই পজিশনেও এই প্রাইসেও আমরা দেখতে পাচ্ছি যে এর মধ্যে বাইং করছে। তো চলুন কোম্পানির মধ্যে রেভিনিউ কেমন আসছে আমরা দেখে নেব। ফ্রেন্ডস দেখুন রেভিনিউ আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউয়াসলি বেড়েছে, রাইট। যদি নেট প্রফিট দেখবেন তো সেটাও আমরা দেখতে পাচ্ছি ইনক্রিজ হয়েছে। ডেট টু ইকুইটি, ফ্রেন্ডস ডেট টু ইকুইটি বলতে গেলে এই মুহূর্তে খুবই সামান্য ডেট দেখতে পাওয়া যাচ্ছে, খুবই কম, 0.28 মতো দেখতে পাওয়া যাচ্ছে, একদম না থাকার মতো। তো এইসব কোম্পানির দিকে অবশ্যই কিন্তু আমরা নজর রাখতে পারি, এতটা সস্তায় কিন্তু পরবর্তী সময় আর পাওয়া যাবে না বলে কিন্তু ফ্রেন্ডস মনে করা হচ্ছে। তো আপনারা চাইলে অবশ্যই এই কোম্পানির দিকে নজর রাখতে পারেন। তো কোম্পানির নাম আপনাদের সামনে আছে হ্যাপি স্মাইল টেকনোলজি লিমিটেড। হ্যাপি স্মাইল টেকনোলজির মধ্যে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি মার্কেট ক্যাপ আছে 12,500 করে। তো ফ্রেন্ডস এটা একটা স্মল ক্যাপ কোম্পানি আছে, স্মল ক্যাপ কোম্পানির মধ্যে আরই আমরা দেখতে পাচ্ছি 30% আছে, তো ভেরি ভেরি স্ট্রং দেখতে পাওয়া যাচ্ছে। কোম্পানির মধ্যে ফেস ভ্যালু আছে 2 টাকা, কোম্পানি ডিভিডেন্ড ইল দিচ্ছে 0.44% মতো। ফ্রেন্ডস কোম্পানি আমরা দেখতে পাচ্ছি যে 2011 সালের কোম্পানি আছে, বেশি দিন পুরনো কোম্পানি নয়। কোম্পানি কিন্তু শুধু ইন্ডিয়াতে বিজনেস করছে না, ইউকে, ব্যাঙ্গালোর আমরা দেখতে পাচ্ছি, ক্যানাডা, অস্ট্রেলিয়া, মিডল ইস্টেও কিন্তু এই কোম্পানি কাজ করছে, রাইট। তো দেখতে পাওয়া যাচ্ছে যে ইন্ডিয়ার মধ্যে কিন্তু এর র্যাঙ্ক আসছে নাম্বার 4-এ, আইটির মধ্যে আমরা দেখতে পাচ্ছি নাম্বার 4-এ কিন্তু নিজের জায়গা বানিয়ে রেখেছে। তো এই ধরনের কোম্পানির দিকে অবশ্যই নজর রাখা যায়, যেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বিদেশ থেকেও রেভিনিউ আছে। যদি চার্টের উপর নজর রাখবেন তো চার্টের মধ্যে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি এই লেভেলটা দেখুন বারবার দেখতে পাওয়া যাচ্ছে, 1500 লেভেলে পৌঁছালো, দেন সেখান থেকে নিচের দিকে নেমে আসলো, দেন আবারও 1500 লেভেলে পৌঁছালো, দেন সেখান থেকে কিভাবে কারেকশন এসেছে এখানে দেখুন ফ্রেন্ডস, ডার্ভাস বক্সের মতন তৈরি হয়েছিল, দেন সেখান থেকে নিচের দিকে নেমে এসেছে। তো ডার্ভাস বক্সের মতন যতবার তৈরি হয় এবং নিচে যখন ক্লোজিং দেয় দেন সেখান থেকে কিন্তু কারেকশন আমাদেরকে অনেকটাই দেখিয়ে থাকে। এই মুহূর্তে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি 850 টাকার লেভেলে ট্রেড করছে এবং লাস্ট ট্রেডিং সেশনে এর মধ্যে পজিটিভ গ্রিন ক্যান্ডেল তৈরি হয়েছে। চার্টকে যদি ফ্রেন্ডস ভালো করে লক্ষ্য করবেন তো চার্টের মধ্যে ফ্রেন্ডস এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে উইকনেস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এখান থেকেও যদি নিচের দিকে নেমে আসে তাহলে ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি স্ট্রং সাপোর্ট আছে 723-এর লেভেলে। তো ফ্রেশ বাইং করতে চাইলে 723-এর লেভেলে কিন্তু আপনারা ফ্রেশ বাইং করতে পারেন, কিংবা ফ্রেন্ডস যারা উঁচু লেভেলে বাইং করেছেন তারা কিন্তু ডেফিনেটলি এই মুহূর্তে প্যানিক সেলিং
হোল্ডিং করে সেল করে না বেরিয়ে গিয়ে বরং এর মধ্যে বাই অন ডিপের পলিসি অ্যাপ্লাই করতে পারেন, এর মধ্যে আরও কিছুটা কোয়ান্টিটি অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু ফ্রেন্ডস প্রাইসটা অনেকটা মার্জিন হয়ে যাবে। যারা উঁচু লেভেলে বাইং করেছেন তাদের জন্য বলবো হোল্ড অ্যান্ড কন্টিনিউ করতে। চার্ট কিন্তু ফ্রেন্ডস এখনও উইকনেসই শো করছে, রাইট? এই মুহূর্তে আরও কারেকশান আসতে পারে এবং 700 টাকার লেভেলে এসেও পৌঁছাতে পারে হ্যাপিস্ট মাইন্ড। চলুন আমরা আরও বিশেষ কিছু পয়েন্টের উপর নজর রাখবো। এই মুহূর্তে ফ্রেন্ডস আরএসআই নাম্বার 33, তো টেকনিক্যালি আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু ওভার সোল জোনের কাছে এসে দাঁড়িয়েছে। দেখুন 30 অবধি পৌঁছেছিল, দেন সেখান থেকে সামান্য মুভমেন্ট দেখিয়েছে। দেখতে পাচ্ছি যে বারবার ওভার সোল জোনের কাছে আসছে, দেন সেখান থেকে মুভমেন্ট আমাদেরকে কিছুটা দেখাচ্ছে। যদি একটু পেছনের দিকে চলে যাবেন তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে 18 অবধি নেমে এসেছিল আরএসআই নাম্বার, দেন সেখান থেকে মুভমেন্ট সামান্য কিছুটা দেখালো, দেন আবারও 30 লেভেলে এসেছে। এই মুহূর্তে এর নাম্বার হয়ে দাঁড়িয়েছে 33। তো এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে এখনও কিন্তু ওভার সোল জোনের কাছে আছে। এবং চার্টকে যদি দেখবেন তো এর মধ্যে আমরা দেখতে পাচ্ছি কন্টিনিউসলি রেড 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 ক্যান্ডেলই তৈরি হচ্ছে। তো চার্টের মধ্যে উইকনেস কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। মার্কেটের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে খুবই কনফিউজ চলছে মার্কেট। তো ডেফিনেটলি মার্কেট যদি নিচের দিকে নেমে আসে তাহলে কিন্তু হ্যাপিস্ট মাইন্ড আরও কিছুটা নিচের দিকে নেমে আসতে পারে। তো আপনারা চাইলে অবশ্যই এই মুহূর্তে 700 লেভেলে কিন্তু ফ্রেশ বাইং করতে পারেন হ্যাপিস্ট মাইন্ডের মধ্যে। তো ফ্রেন্ডস আপনারা কী ভাবছেন এই কোম্পানিকে নিয়ে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। কোম্পানি ফ্রেন্ডস ফান্ডামেন্টালি স্ট্রং আছে, আমরা দেখতে পাচ্ছি সেলস কোম্পানির মধ্যে বাড়ছে, নেট প্রফিটও ফ্রেন্ডস আমরা দেখতে পাচ্ছি ইনক্রিজ হচ্ছে। তো ডেফিনেটলি এই কোম্পানির দিকে কিন্তু অবশ্যই আমরা লং টার্মের জন্য নজর রাখতে পারি। তার সাথে ফ্রেন্ডস কমিউনিটির মধ্যে দেখতে পাওয়া যায় 67% বলছে বাই করার জন্য, 33% বলছে হোল্ড করার জন্য। তো আপনাদের কী মতামত আছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে কিন্তু ফ্রেন্ডস ভুলবেন না। তার সাথে ফ্রেন্ডস ইনফরমেশন যদি ভালো লাগছে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। চলুন দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। লাস্ট অব দি ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।